সো হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। তো আপনাদের যাদের যাদের ফ্রিজ রয়েছে তাদের একটা সমস্যা যে ফ্রিজে অতিরিক্ত বরফ জমে। তো ফ্রিজে অতিরিক্ত বরফ জমলে কি করবেন? তো দেখুন, সকালে ফ্রিজ খুলেই মাথায় হাত, পুরো ফ্রিজটাই যেন বরফের পাহাড়। যদিও এখনও বেশিরভাগ ফ্রিজ ফ্রস্ট ফ্রিজ, তবুও বরফ সংক্রান্ত ঝামেলা মাঝে মধ্যে পড়তেই হয় আমাদের। এমন পরিস্থিতিতে তাড়াহুড়ো করলে উল্টা বিপদ ঘটতে পারে। কিছু সহজ নিয়ম মেনে চললে এমন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ফ্রিজে অতিরিক্ত বরফ জমলে কি করবেন? ফ্রিজের থার্মোস্ট্যাটের দিকে খেয়াল রাখুন। ফ্রিজে একটি গুরুত্বপূর্ণ অংশ থার্মোস্ট্যাট। অনেক সময় আমরা ফ্রিজে এত জিনিস রাখি যে পিছনের দিকে থাকা এই অংশ চোখেই দেখা যায় না। সপ্তাহ অন্তর একদিন চেক করুন থার্মোস্ট্যাট 0 ডিগ্রি সেলসিয়াস রয়েছে কি না। এরকম হয়ে গেলেই বরফের পরিমাণ বেড়ে যায়। খুব গরম খাবার ফ্রিজে রাখবেন না। হাতে সময় কম বলে গরম খাবার ফ্রিজে রেখে দেবেন না। গরম খাবার ঠান্ডা করতে ফ্রিজকে বেশি শক্তি ব্যয় করতে হয়, তাই বরফ জমে বেশি। খাবার রান্না করার পর বাইরে রাখুন। স্বাভাবিক তাপমাত্রায় এলে তবেই ফ্রিজে ঢোকান। দেওয়ালের সঙ্গে লাগিয়ে রাখবেন না। ফ্রিজ দেওয়ালের সঙ্গে লাগিয়ে রাখবেন না। পেছনে অন্তত 1 ফুট জায়গা ফাঁকা রাখুন। ফ্রিজের পেছনে থাকা কয়েল ঠান্ডা হতে দিতে হবে, না হয় ফ্রিজে বরফ জমবে। এরপর রয়েছে যে গ্যাস বা হিটারের পাশে নয়। গ্যাসের পাশে বা কোনো হিটারের পাশে ফ্রিজ রাখবেন না। অতিরিক্ত গরম জিনিসের পাশে ফ্রিজ রাখলে ঠান্ডা করতে বেশি বরফ জমে ফ্রিজে। কারণ দেখুন, আপনার যে ফ্রিজের বাইরের অংশটা সেটা কিন্তু গরম হয়, আর আপনি যদি গরমের কাছে রাখেন সেক্ষেত্রে ঠান্ডা করতে ফ্রিজের অনেক বেশি সময় লাগে। তো এই ছোটোখাটো বিষয়গুলি আপনাকে মাথায় রাখতে হবে। জিনিসগুলি আপনি মাথায় রাখলে আপনার ফ্রিজে অতিরিক্ত বরফ জমবে না। তো এই কয়েকটা যে আমি বলে দিলাম, দেওয়ালের সঙ্গে লাগিয়ে রাখবেন না, এবং খুব গরম খাবার ফ্রিজে রাখবেন না, এবং থার্মোস্ট্যাট যে আপনার 0 ডিগ্রি সেলসিয়াস রয়েছে কিনা এটা আপনি চেক করে নেবেন। তো এইভাবে আপনি যদি নিয়মগুলি মেনে চলেন তাহলে আপনার ফ্রিজে অতিরিক্ত বরফ জমবে না। এটাই ছিল আমাদের ছোট্ট একটা ইনফরমেশান ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।